সবুজে মোড়া এক শান্ত জঙ্গল, উঁচু গাছের ছায়া, পাখির কিচিরমিচির আর নদীর ধারে ঝিরিঝিরি বাতাসে ভরে থাকে চারদিক। প্রকৃতি যেন নিজের সুরে গান গায় সেখানে। সেই জঙ্গলেই বাস করত এক চালাক শিয়াল, কিন্তু একা ছিল শিয়ালটি। সারাদিন সে একা একা খাবার খুঁজতো, কখনো ফল কুড়াতো, কখনো নদীর ধারে পানি খেত। তবুও তার চোখে এক অদ্ভুত একাকিত্ব লেগেই থাকতো। জঙ্গলের অন্যান্য প্রাণীরা দল বেঁধে খেলত, বানররা গাছের ডালে দোল খেত, হরিণরা দৌড় প্রতিযোগিতা করত, পাখিরা গান গাইত, কিন্তু কেউই শিয়ালটিকে খেলায় ডাকতো না। শিয়াল দূর থেকে তাদের দেখে হাসার চেষ্টা করত, কিন্তু একসময় নীরবে মুখ ফিরিয়ে নিত, গাছের নিচে বসে নিজের লেজটা বুকে জড়িয়ে ঘুমিয়ে পড়ত। এক সকালে জঙ্গলের পথ দিয়ে এক বিশাল হাতি এগিয়ে এলো। তার চোখে কোমলতা, মুখে শান্ত হাসি, পায়ের নিচে মাটি কেঁপে উঠছিল, তবু তার চলা ছিল নরম আর ধীর। হাতি দেখলো শিয়ালটি একা বসে আছে। কিছুক্ষণ সে শিয়ালটির দিকে তাকিয়ে থেমে গেল, চোখে মমতা নিয়ে মাথা নাড়ল। সে শিয়ালকে বলল, চলো একসাথে হাঁটি। শিয়াল অবাক হয়ে তাকালো, তারপর লজ্জা পেয়ে নিচের দিকে তাকালো, একটু ভেবে হাসলো। ধীরে ধীরে হাতির পাশে গিয়ে দাঁড়ালো, দুজন পাশাপাশি হাঁটতে শুরু করলো। বনের পথ ধরে তারা একসাথে ঘুরতে লাগলো। শিয়াল সামনে লাফিয়ে লাফিয়ে চলছিল, আর হাতি পিছন থেকে স্নেহ ভরে তাকিয়ে থাকছিল। সেদিন থেকে শুরু হলো তাদের বন্ধুত্ব। সকালবেলা তারা একসাথে ফল খুঁজে খেত, দুপুরে নদীর ধারে খেলতো, আর বিকেলে গাছের নিচে বিশ্রাম নিত। একবার শিয়াল হাতির পিঠে উঠে গাছের উঁচু ডাল থেকে ফল তুলছিল। হাতি আনন্দে সুর নাড়ল এবং হাসতে লাগলো। জঙ্গলের প্রাণীরা অবাক হয়ে দেখলো এই অদ্ভুত জুটি। ছোট আর বড়, দুর্বল আর শক্তিশালী, তবুও তাদের বন্ধুত্ব এত সহজ, এত খাঁটি। ধীরে ধীরে সবাই তাদের শ্রদ্ধা করতে শুরু করলো। একদিন দুপুরে আকাশ হঠাৎ কালো মেঘে ঢেকে গেল, বাতাস জোরে বইতে লাগলো, গাছ দুলছে, পাখিরা ভয় উড়ে পালাচ্ছে। বৃষ্টি নামলো প্রবল বেগে, নদীর পানি ফুলে উঠলো, ছোট প্রাণীরা আশ্রয়ের খোঁজে দৌড়াদৌড়ি শুরু করলো। শিয়ালও দৌড়াতে লাগলো, কিন্তু হঠাৎ তার নিচের মাটি ধসে পড়লো। সে নদীর জলে পড়ে গেল। স্রোত এত তীব্র যে শিয়াল নিজেকে টিকিয়ে রাখতে পারছিল না, তার চোখে ভয়, মুখে অসহায়তা। দূর থেকে হাতি সেটা দেখতে পেল। এক মুহূর্ত দেরি না করে সে দৌড়ে এল, ভারী শরীর নিয়ে নদীতে ঝাঁপ দিল। সুর শিয়ালের দিকে বাড়িয়ে দিল। শিয়াল সুরটা ধরে ফেললো, হাতি টেনে তুললো তাকে নিরাপদে। তারপর হাতি দেখলো আরো কিছু প্রাণী পানিতে আটকা পড়েছে। সে এক এক করে সবাইকে নিজের পিঠে তুলে নিরাপদ জায়গায় নিয়ে গেল। বৃষ্টি ধীরে ধীরে থেমে গেল, সূর্যের আলো আবার মেঘ ফুঁড়ে গাছের পাতায় পড়লো, বাতাসে ফিরে এলো পাখির গান। সব প্রাণী হাতির দিকে তাকিয়ে কৃতজ্ঞতায় মাথা নাড়ল। কেউ ফল এনে দিল, কেউ পাখা মেলে উড়ে তার চারপাশে ঘুরতে লাগলো। শিয়াল ধীরে ধীরে হাতির পাশে এসে দাঁড়ালো, তাদের চোখে চোখ পড়লো, এক নিঃশব্দ বোঝাপড়া, এক আন্তরিক ভালোবাসা। হাতি তার সুর বাড়িয়ে শিয়ালের মাথায় আলতো করে ছুঁয়ে দিল। শিয়াল মৃদু হাসলো, তারপর হাতির পিঠে উঠে পড়লো। তারা একসাথে জঙ্গলের ভেতর দিয়ে এগিয়ে গেল। সূর্য তখন পশ্চিমে হেলে পড়েছে, আকাশে ফুটে উঠেছে রংধনু। রংধনুর নিচে তারা ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল, যেন প্রকৃতি নিজেই তাদের বন্ধুত্বের গল্পটি রঙে রঙে সাজিয়ে রাখলো চিরকালের জন্য। এইভাবে এক ছোট শিয়াল আর এক বিশাল হাতি প্রমাণ করে দিল, সত্যিকারের বন্ধুত্বে আকার বা শক্তি কোনো কিছুকে মনে রাখে না, হৃদয়ই হলো বন্ধুত্বের আসল মা।